আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু গরিব বেকার। আজকে আপনাদের দেখাবো বাইকের সামনের ফর্ক অয়েল সেল নষ্ট হয়ে গেলে কিভাবে রিপ্লেস করবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আশা করি আপনারা বাসায় বসে নিজেই করতে পারবেন। এখন এলিঙ্কি দিয়ে এই হ্যান্ডেল দুটো খুলতে হবে। এখন এই নাট খুলতে হবে, এই নাট খুলতে হবে। এখন এই সাসপেনশনের নাট দুটি জাস্ট একটু লুজ করে দিতে হবে, যাতে এই টিউবগুলো যাতে বাইর করা যায় ইজিলি, এই জন্য। সেম এলেঙ্কি 4 নাম্বার এলেঙ্কি এত উপরে নিচে সেম এলেঙ্কি, নিচ থেকে একটা খুলতে হবে। যে বুশ, এবার এটা না খুলতে না চাইলে একটু ধাক্কা দিবেন, টাক দিবেন নিচ থেকে, তারপর খুলবে আশা করি। এখন এই সাসপেনশনের হাইড্রোলিক টিউব দুইটা আমরা বের করব। বের করতে হলে একটু টান দিতে হবে, এবং উপর থেকে বের হতে না চাইলে উপর থেকে একটু টাক দিতে হবে, আস্তে আস্তে বের হয়ে যাবে। এইভাবে টাক দিবেন, বেশি না, আস্তে আস্তে টাক দিলে বের হয়ে যাবে। বের হয়ে গেছে বন্ধুরা। এখন এই অয়েল সিলের প্রথমে ডাস্ট সিলটা খুলতে হবে, ড্রাইভার দিয়ে জাস্ট চাপ দিলে বের হয়ে যাবে। এই ডাস্ট সিলটা অলরেডি বের হয়ে গেল। এই দেখেন, এটা কিন্তু ডাস্ট সিল, এটা কিন্তু চেঞ্জ করতে হয় না, এটা উপরে থাকে। এরপরে এখন লক আছে, প্লাস দিয়ে জাস্ট লকটা খুলে দেবেন আস্তে, এটা যেন হারিয়ে না যায়, সাবধানে খুলবেন। হ্যাঁ, এটা লক, এটা আবার পরে আবার নতুনটা লাগে
ঢুকে দিই। এখন এই যে বের করলাম, এটা হচ্ছে অয়েল সিল, এটা নষ্ট হয়ে গেছে, এটা রেখে দিন। নতুনটা লাগানোর সময় পুরাতনটা দিয়ে এটা চাপ দিতে হবে। এখন ভিতরে একটা স্টিলের বুশের মতো আছে, ওটা রেখে দিন। সেমভাবে পরেরটাও করবেন এভাবে। এই প্রথমে লক খুলবেন, এরপরে অয়েল সিলটা খুলবেন, প্রেশার দিলে বের হয়ে যাবে, চারোদিকে আস্তে আস্তে দেবেন। এটা দিয়ে আবার পরে নতুনটার উপরে দিয়ে টাক দিতে হবে ভিতরে ঢুকানোর জন্য। আর ভিতরে স্টিলের এই যে পাতিটা, বুশটা দিবেন, আবার নতুনটা দেওয়ার আগে ওটা দিতে হবে। বন্ধুরা একটু পরিষ্কার করে নেবেন, হাইড্রোলিক রড টিউব দুইটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর বুশটা লাগিয়ে নেবেন, এটা থাকে একদম মাথায়, এই যে মাথায় ঢুকে দিতেছি, একদম মাথায় থাকে, ঢুকে নেবেন। এখন এই আউটার টিউব এটার ভিতরে আস্তে ঢুকে দেবেন। মাথায় এলিঙ্কি নাট, এটার মাথায় একটা ওয়াশার থাকে, ওয়াশারটা সহ দিবেন, নয়তো অয়েল লিকেজ করতে পারে। আস্তে এখন এলিঙ্কি দিয়ে টাইট করে দিবেন, ভালোভাবে টাইট করবেন, আবার বেশিও না আবার কমও না। এভাবে টাইট করে দিবেন, আমি যেভাবে দিতে আছি। হ্যাঁ, সেমভাবে এটাও লাগাবেন। বুশ লাগাইলাম, আউটার টিউব এখন ঢুকিয়ে দিলাম। এভাবে ড্রাইভার ঢুকিয়ে এভাবে চাপ দিয়ে টাইট করবেন, যাতে ভালোভাবে টাইট হয়, হয়তো অয়েল লিকেজ করতে পারে। এরপরে চাটকি যে বলছিলাম ওই উপরে ওইটা ঢুকিয়ে দিবেন, এটা সবার প্রথমে বসবে। এই যে চ্যাপটা করে নিচে দেবেন, এরপরে এই যে অয়েল সিল, এটা 250 টাকা জোড়া নিছে আমার কাছ থেকে, অরিজিনালটা। এটা আমি যেভাবে লাগাই ওইভাবে লাগাবেন, উপর নিচ ঠিক রেখে। দেখেন আমি কীভাবে লাগাচ্ছি, এভাবে জাস্ট উপর নিচ ঠিক রেখে লাগাবেন। এটার উপরে আস্তে চাপ দিয়ে লাগাবেন, এবং পরে পুরাতন যে অয়েল সিল যেগুলো বের করছি ওগুলা একটা হাত নেবেন, নিয়ে একটু পরিষ্কার করে ওটা আবার ওই নতুনটার উপরে দিয়ে টাক দিতে হবে, যাতে নতুনটা ভিতরে ঢুকে যায়। সরাসরি টাক দিলে ওটা নষ্ট হয়ে যাবে, এই জন্য পুরাতনটা দিয়ে টাক দিতেছি। এভাবে আপনারাও করবেন, আস্তে আস্তে চাপ দিলেই ঢুকে যাবে, জোরে দিলেও সমস্যা নেই। এখন ওটা আবার খুলে দিলাম, এখন লক লাগাবো, ভালোভাবে পরিষ্কার করার পরে লক লাগাবো। লকটা লাগানো জাস্ট চাপ দিলেই ঢুকে যাবে, প্লাসের মাথা দিয়ে একটু ঢুকিয়ে দিবেন।
হ্যাঁ হয়ে গেল বন্ধুরা। এখন জাস্ট ডাস্ট সিল, এটা উপরে থাকে, এটা চেঞ্জ করতে হয় না, এটা সাধারণত যায় না, এটা ডাস্ট সিল, এটা উপরে থাকে একদম। এটা জাস্ট চাপ দিলেও ঢুকে যায় এবং হালকা একটু টাক দিবেন যাতে নষ্ট না হয়। আস্তে আস্তে সাইড একটু বাড়ি দিবেন, ঢুকে যায়। তো হয়ে গেল বন্ধুরা একটা কমপ্লিট। এখন এই স্প্রিংটা ঢুকাতে হবে, এই যে ঘন যে প্যাচ যে সাইড, ওই সাইডটা ভিতরে ঢুকবে। আমি যেভাবে ঢুকাচ্ছি এভাবে ঢুকবে। এবং এই ওয়াশার 4টি মতো যে ওয়াশার, এটা উপরে থাকবে। এরপর যে অয়েল ঢুকিয়ে দিতে হবে, ফর্ক অয়েল। একটু বড় বড়টা নেবেন, সব বাইকে কিন্তু এক নাই, এটা সম্ভবত 120-এর উপরে ml আছে। আমি একটু বড় বড়টা, এটা 150-60 ml-এও আছে, এই বাইকে এটাই এনাফ। যে এবার আস্তে উপর নিচ করতে হবে যাতে বাতাস ভিতরে থাকলে বের হয়ে যায়, এজন্য উপরে নিচে আপ ডাউন করাতে হবে আস্তে আস্তে। আবার সিটের জন্য অয়েল বের হয়ে না যায়, আস্তে আস্তে উপর নিচ করাতে হবে। এবার এই বুশটি লাগিয়ে দিতে হবে উপরে, এটা উপরে থাকে। এখন এলিঙ্কি নাট, উপরে যে বড় এলিঙ্কি নাটটা থাকে, এটা লাগাতে হবে। এটা খোলার এই সিস্টেম দেখাই নেই, জাস্ট আটকানো সিস্টেম দেখালে বুঝবেন, এজন্য খোলার জন্য ভিডিও লম্বা হয়ে যাবে, এজন্য দেখাই নেই। কীভাবে আটকায় এটা দেখলেই আপনারা খোলার সিস্টেম বুঝতে পারবেন। আমি এই যে এটা নিজে তৈরি করছি, একটা নাটের বা 14 নম্বর নাটের মাথায় একটা ঝালাই দিয়ে আর একটা 14 নম্বর পেস্ট লাগিয়ে জাস্ট এলিঙ্কি সিস্টেম বানানো। আমার কাছে এলিঙ্কি এইটা ছিল না বিধায় আমি বানিয়ে নিছি। যাদের এলিঙ্কি আছে তারা এলিঙ্কি দিয়ে কাজটা করবেন। জাস্ট ঝালাই করে মাথায় একটা বোল্ট ধরাই নিছি 14 নম্বর, যাতে আমি কাজটি করতে পারি। এখন বন্ধুরা যে আমরা ইনস্টল করতেছি বাইকের সাথে, কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পরে দুইটি লাগিয়ে ভালোভাবে লাগিয়ে দেব। হয়ে গেল বন্ধুরা। এই দুই সাইডে হালকা হাফ ইঞ্চি বাড়তি রাখবেন এবং নাট দুইটি আবার টাইট করে দেবেন ভালোভাবে, যাতে অয়েল লিকেজ না করে। চাকাটি লাগিয়ে দিলাম। হাইড্রোলিক ক্যালিপারটি, ব্রেক ক্যালিপার, এটা লাগিয়ে দেবেন। এবার চাপাগুলি লাগিয়ে দেবে, হ্যান্ডেল চাপা। এই রিংকি দুইটা 4টা না থাকে দুই সাইডে, শর্টকাটে লাগিয়ে দেবেন। আমি ভিডিও শর্ট করার জন্য তাড়াতাড়ি লাগিয়ে দিচ্ছি। আর সামনের দুই সাইডে 2টা এলিঙ্কি নাট থাকে, এই রডের সাথে ও দুইটি লাগিয়ে দেবেন। ফাইনালি হয়ে গেল বন্ধুরা। এখন আস্তে আস্তে করবেন এবং সর্বশেষে এই নাটটি এবং এই নাটটি টাইট করে দিবেন, একদম সব কিছু ঠিক থাকার পর লাস্টে টাইট করে দিবেন, তাহলে হয়ে যাবে। এই দেখেন বন্ধুরা, এখন হয়ে গেছে কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। গরিব বাইকের সাথেই থাকুন।